হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত, ওয়েলকাম। আর মুসলিম ভাইদের সালাম আলাইকুম। আর এটা রাত্রে চলে এসেছি পার্কে হাঁটতে। আমি রাত্রে বিশেষ একটা আসি না, তবে পরপর দুদিন এসছি। দুদিনের ভিডিও একসাথে দিয়েছি আমি। তো এটা পরের দিন ঘটি গরম চানাচুর কিনলাম। খুবই বাজে লাগলো, খুব খারাপ লাগলো। আসলে বর্ষাকালে এদের বিক্রি হয় না, সেই জন্যে ওটা অনেক দিন মনে হয় বাড়িতে পড়ে আছে, খুব বাজে লাগলো। তো এটা আমি অ্যাক্টিভিটি পার্কের সামনে দাঁড়িয়েছিলাম। আর অ্যাক্টিভিটি পার্কটা এই যে এরকম, আমি আগেও অনেকবার দেখিয়েছি, ভালোই সুন্দর। তো অ্যাক্টিভিটি পার্কে অনেক এই দোলনা টোলনা আছে বাচ্চাদের জন্য, মানে এটা চিলড্রেন্স পার্কও বলা যায়। মানে বাচ্চারা এসে এখানে খুব এনজয় করবে। আর নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আমি দেখি অনেক বাচ্চা আসে, এই বর্ষাকালে তো আসতে পারে না। আর এটা আমি নিম বনানীর সামনে দাঁড়িয়ে আছি। নিম বনানীতে আমি গতকালও এসেছি, আর এই যেদিন চানাচুরটা নিলাম ঘটি গরম সেদিনও এসেছি। এটা পরপর দুদিন। তো আগের দিন মানে দুপুরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সন্ধেবেলা কেউ ছিল না। তো এটা আগের দিনের ভিডিও দেখাচ্ছি। আগের দিন দুপুরে খুব বৃষ্টি হয়েছিল, আর সন্ধেবেলা যে এসেছিলাম তখন একদম পার্ক একেবারে ফাঁকাই বলা চলে, আমাদের নিয়ে হয়তো খুব জোর 6-7 জন। আর এখানে তাও কয়েক পাক হেঁটেছিলাম। আর যতক্ষণ হেঁটেছি ততক্ষণ ব্যাঙ ডাকার আওয়াজ শুনতে পেয়েছি। তো একে অন্ধকার, কিছু কিছু জায়গায় তো ভীষণ অন্ধকার, একটু পেছন দিকে আর কি। আর ব্যাঙ ডাকার আওয়াজ জোরে জোরে, আর লোকজনও নেই, খুব কম, 2-1 জন লোক। তা যাই, তো এই বর্ষাকালে কেউ আসে না বলে এরা লাইট ফাইট খুব বন্ধ করে রাখে। একটু শীতকালে যখন অনেক লোক আসে তখন অনেক লাইট দেয় পার্কটায়। আর মাঝখানে যে পুকুরটা আছে ওখানে একটা ওয়াটার ফাউন্টেন আছে, তো ওটা দেখতেও সুন্দর লাগে। আর ওটার থেকে মানে লাইটও হয় আর কি পার্কটা। তো এখন কেউ আসে না বলে ওটা বন্ধ আছে। আমাদের হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো ব্লগটা কেমন লাগলো জানাবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর মাঝে মাঝে কমেন্ট করবেন। আর আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।